আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্ল্যাক টেক বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকের এই পর্বে আমি দেখাবো কিভাবে L3110, L3150, L3220 অথবা L3210, L3250 এই ধরনের যে সিমিলার ডিজাইনের প্রিন্টারগুলো আছে সেটার পাওয়ার অন করার সাথে সাথে একটি অ্যাবনর্মাল সাউন্ড দেয়, তারপরে রেড লাইট ব্লিঙ্কিং করে। তো এই সমস্যাটি দেখাবো। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম কীভাবে অ্যানপ্রোডাটিক্স খুলে গেলে এই সেম সিমটমটা দেয়। আজকে কী কারণে হচ্ছে সেটা আপনারা লক্ষ্য করুন। তো আমি প্রিন্টারটি পাওয়ার অন করলাম। আপনারা খেয়াল করবেন, প্রিন্টারটি পাওয়ার অন করার পর একটি অ্যাবনর্মাল সাউন্ড দিয়ে তারপর ইরর দিচ্ছে। দেখেন, আমার একটি সাউন্ড দিয়ে ইরর দিচ্ছে। তো এটা মূলত হচ্ছে এর আগের ভিডিওটিতে যেটা দেখাচ্ছিলাম আপনাদের, এই ডিস্কটি খুলে গেছিলো। তো আজকের এই ভিডিওটিতে এই সমস্যাটি হচ্ছে যে আপনার এই ডিস্কটি ঠিকই আছে, সব কিছুই ঠিক আছে, এই পিএফ সেন্সরটিও ব্রোকেন নাই, এখানে কেবল কেটে গেলেও কিন্তু এই সিমটম দেখা দেয় ভিউয়ার্স। এখানে পিএফ সেন্সরটা যদি ভেঙে যায় সে কারণেও এই সমস্যাটা দেখা দেয়। আর পিএফ সেন্সরটা কীভাবে ভেঙে যায়, আমরা অনেক সময় দেখা যাচ্ছে পাওয়ার কেবলটা যখন জোরে চাপ দিয়ে লাগাই, সেটার জন্য আমাদের এই পিএফ সেন্সরটা হয়তো বা ভাঙে যায়, এ কারণেও এই সেম সিমটম দেখা দেয়। তো আমার এই ভিডিওটিতে আমরা দেখতে পাচ্ছি যে আমার অ্যানকোরার ডিস্ক ঠিকই আছে, এটা খুলে যায় নাই কিংবা এটাও ভেঙে যায় নাই। তো তার মানে এখানে আমাদের ময়লা জমে পিএফ সেন্সরটি কাজ করতেছে না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই কেবলটি, যে পিএফ সেন্সরে যে কেবলটি আছে সেটি ইঁদুর বা তেলাপোকা কেটে ফেলে, সে কারণেও এই সমস্যাটা হয়। তো আমার পিএফ সেন্সরটিও ঠিক আছে, অ্যানকোরার ডিস্ক ঠিক আছে, এখানে কেবলটিও ব্রোকেন হয় নাই। তো এটা কি কারণে হচ্ছে আমরা একটু খেয়াল করলে দেখবেন যে এখানে ভিতরে ময়লা জমছে ভিউয়ার্স। এখন আমরা এই ময়লাটা যদি পরিষ্কার করে দিই তাহলে আমাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। ভিউয়ার্স দেখেন, আমি পিএফ সেন্সরটি মুছলাম, অ্যানকোরার ডিস্কটি মুছে তারপর সঠিকভাবে অ্যাডজাস্ট করলাম। এখানে একটি মাত্র স্ক্রু থাকে, স্ক্রুর সাথে ছিদ্র একটি লোক আছে। তো পিএফ সেন্সরটি অবশ্যই অ্যাডজাস্ট করার সময় খুব ভালোভাবে সতর্কতার সঙ্গে অ্যাডজাস্ট করতে হবে যেন সঠিকভাবে বসতে পারে পিএফ সেন্সরটা। তো আমি এগুলো করার পরে আমি প্রিন্টারটি পাওয়ার অন করব। আপনারা দেখবেন যে প্রিন্টারটি আমার মূলত এটার জন্যই হয়েছিল। এখন আমার পাওয়ারটা অন করি। ভিউয়ার্স, আমি প্রিন্টারটি পাওয়ার অন করলাম। এখন আপনারা খেয়াল করুন, আমার যে অ্যাবনর্মাল সাউন্ডটি দিত এখন আর সেটি দিবে না, এবং আমার এই লাইটটি স্থির হবে এবং আমার প্রিন্টারটি রেডি হবে। তো আপনাদের যাদের এই ধরনের সিমিলার ডিজাইনের প্রিন্টারগুলো আছে, যদি এই ধরনের সিমটম দেখা দেয় তাহলে আপনারা নিজে থেকে এটি সার্ভিস করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আমার প্রিন্টার যে নর্মালি রেডি হতে যে ধরনের সাউন্ড করে ঠিক সে সাউন্ডই করতেছে, তার মানে আমার প্রিন্টারটি রেডি হবে। দেখেন ভিউয়ার্স, আমার প্রিন্টারটি এখন একটি ক্লিন নিচ্ছে, যেহেতু আমি প্রিন্টারটি খুলেছিলাম একটু উঠানামার কারণে এখন প্রিন্টারটি আমার ক্লিন নিচ্ছে। অটোমেটিক যে ক্লিনটা হয় সেই ক্লিনটা নেওয়ার পর আমার প্রিন্টারটি রেডি হবে। এখন ভিউয়ার্স এখন দেখেন আমার প্রিন্টারটি কিন্তু রেডি। তো আপনারা যদি এই ধরনের সিমটমের সম্মুখীন হন তাহলে এভাবে ট্রাই করবেন, তাহলে আশা করি আপনাদের প্রিন্টারটি আর সার্ভিস সেন্টারে নিয়ে যেতে হবে না। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।